হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করব সবাই খুব ভালো আছেন। তো এখানে আমি সকাল সকাল চলে এসেছি কিচেনে। আর কি করব তা আপনাদের সাথে আমি শেয়ার করছি। চোখ রাখুন আমার ব্লগে। এখানে আমি ম্যারিনেট করব কিছু লেগ পিস চিকেন। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছু মশলাগুলোকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। তো এখানে আমি মশলাগুলো অ্যাড করব এটার সাথে। তো আজ আমি একটু কিছু রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন তো ইউকের অবস্থা খুবই খারাপ, তার জন্য কেউ কারো বাসায় যেতে পারছে না, কেউ কারো বাসায় আসতে পারছে না। তো এই জন্যই আমার ছোটো পরিসরে একটু আয়োজন করা, আমার বাচ্চাকে খুশি করা। তো আমি আপনাদের সাথে বলে ফেলি, আজ আমার বড় সন্তানের জন্মদিন। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যাতে মানুষের মতো মানুষ হতে পারে আর ভালো সুস্থভাবে জীবনযাপন করতে পারে। তো আজ ওর জন্মদিন, তার জন্য আমি আজ ওর জন্য কিছু রান্না করব। ও যা যা বলেছে তাই আমি ওর জন্য রান্না করার চেষ্টা করব ওকে একটু আনন্দ দেওয়ার জন্য। তো এখানে আমি কিছু চিকেন ম্যারিনেট করে নিয়েছি। এখানে আমি অ্যাড করেছি লেবু, অ্যাড করেছি কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, এখানে আমি অ্যাড করেছি কাঁচা রসুন এবং আদা পেস্ট, আর অ্যাড করেছি শুকনো উপকরণের মধ্যে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, তো লবণ, তেল, সয়া সস, এগুলো দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেব 7 থেকে 8 ঘন্টার জন্য। এখন আমি এজন্যই এটাকে প্রথমে অ্যাড করে নিয়েছি, ম্যারিনেট করে নিয়েছি, আমি ফ্রিজে রেখে দেব। আমি এটা সন্ধ্যা 7টার দিকে আমি এটাকে ওভেনে দেব। তো এখানে আমি কিছু চানা দিয়ে বরফি বানিয়ে নিয়েছি। এটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ, তো আমি এটা মাঝে মাঝে বানিয়ে থাকি। আপনারা যদি কেউ এটার রেসিপি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কিছু নিয়ে নিয়েছি খাসির গোস্ত, সেটাকে আমি রান্না করে নিয়েছি। আর অ্যাড করছি শুকনো ভাজা জিরে গুঁড়ো এবং পেঁয়াজ বেরেস্তা। তো আমার ল্যাম্ব চপটা হয়ে গেছে, এটাকে আমি আর 2-3 মিনিটের মতো কিছু কাঁচামরিচ অ্যাড করে 2 মিনিটের মতো চুলায় রাখবো, তারপরে আমি নামিয়ে ফেলবো। আমি কিছু পোলাও রান্না করেছি। পোলাওটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। আমার পোলাওটা সিদ্ধ হয়ে গেছে, তো আমি এখন এটাকে নামিয়ে নেব। আমি আরও একটা জিনিস চুলায় বসিয়ে দেব। এখানে আমি কিছু কাবাব বানিয়ে নিয়েছি, সেগুলোকেও ভেজে নিচ্ছি। যেহেতু আমার একা সব কিছু করতে হবে, তো তার জন্য আমি ভাবতেছি যে আমি রান্নাটা আগে শেষ করব, তারপর আমি বাদ বাকি কাজগুলো সেরে নিব। তো তার জন্য আমি তাড়াহুড়ো করে রান্না করছি। এখন তো ইউকের অবস্থা খুবই খারাপ, লকডাউন, কেউ কারো কোথাও যেতে পারছে না, বাইরে বের হতে পারছে না। তো এজন্য কেউ কারো বাসায় আসতে পারবে না। তো আমি অল্প কিছুই রান্না করব, সেগুলি আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো এখন তো ইউকের অবস্থা খুবই খারাপ, সবাই দোয়া করবেন যাতে এই মহামারী থেকে সবাই, সারা পৃথিবী বাঁচতে পারে। আল্লাহ যেন এই রোগ থেকে আমাদের সবাইকে মুক্তি দান করে। তো আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ওভেন পাস্তা করব। এটা আমার ছেলে বায়না ধরেছে, এটা খাবে। ও বলেছে আম্মু এটা বানাবা, ওকে আমি মাঝে মাঝেই বানিয়ে দিই। তো আজকেও যেহেতু ওর জন্মদিন, তাই আমি ওর জন্মদিন উপলক্ষে আমি ওর পছন্দের খাবারগুলোই বানানোর চেষ্টা করছিলাম। জানি না ও খেতে পারবে কি না বা খাবে কি না, কেমন হবে আমি জানি না। তো এখানে আমি অ্যাড করে নিচ্ছি স্বাদ মতো লবণ, আর অ্যাড করে নেব
ব্ল্যাক পেপার। এখানে আমি কোনো পেঁয়াজ রসুন কোনো মশলা আমি অ্যাড করব না। এখানে আমি অ্যাড করছি সয়া সস, এই 3টে উপকরণ। আর আমি অ্যাড করব টোনা ফিশ। এটার সাথে তেল আছে, এই জন্য আমি আর তেল দেবো না। আর আমি যেহেতু চিজ অ্যাড করব, মজারেলা চিজ অ্যাড করব, ফরমাজও অ্যাড করব, তার জন্য আমি আর কোনো এক্সট্রা তেল ব্যবহার করব না, তাহলে এটা একটু অয়েলি হয়ে যায়, খেতে ভালো লাগে না। তার জন্য আমি আর কোনো তেল ইউজ করব না। যেহেতু আমার টোনাটাতে একটু তেল আছে, তার জন্য আমি আর তেল ইউজ করব না। এটাকে আমি মিশিয়ে নিব। আর আমি চুলায় বসিয়ে দিয়েছি কিছু স্প্যাগেটি। আমার স্প্যাগেটিগুলো হয়ে যাচ্ছে, আমি হাফ কুক করে নেব। তারপরে আমি এই সসটার মধ্যে দিয়ে নেড়ে নেব। তো আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এখন আমি কিছু চিজ অ্যাড করেও এটাকে মিশিয়ে নেব। তারপর আমি উপরে পিৎজার মতো করে আর একটা লেয়ার দিয়ে নেব। তারপর আমি ওভেনে দিয়ে দিব 20 মিনিটের জন্য, 280 ডিগ্রি সেলসিয়াসে। তো হয়ে যাবে। এটা একটা ডিপ ব্রাউন কালার হবে, তাহলে এটা একদম পিস পিস করে কেটে খাওয়া যাবে। তো আমি অ্যাড করে নিচ্ছি কিছু ফরমাজ্জো, আর তারপরে আমি অ্যাড করব কিছু মজারেলা চিজ। এই টোনাগুলো, এই ফরমাজ্জোগুলো, এগুলো আমি ইটালি থেকে সংরক্ষণ করে থাকি। আর আপনারা জানেন কিনা আমি জানি না, ইটালির ফরমাজ্জো বলেন, টোনা বলেন, এগুলো খুবই মজা খেতে আর নাম্বার 1 আমি মনে করি। তো এখানে আমি কিছু মজারেলা চিজ অ্যাড করে নিচ্ছি। পাস্তা, পিৎজা এগুলোর জন্য সবচেয়ে বেস্ট কান্ট্রি হচ্ছে ইটালি। তো ওখান থেকে যখন আপনজন কেউ আসে, তখন আমি তাদেরকে বলে আমি সংরক্ষণ করার চেষ্টা করি। তো আমার যখন প্রয়োজন হয় তখন আমি অ্যাড করি বা রান্না করে খেয়ে থাকি। তো এখন আমি এটাকে মিশিয়ে নিয়েছি। আমি এর উপরে আরও একটা লেয়ার দিয়ে দিব, যাতে করে একটা সুন্দর একটা লেয়ারের মতো হয়। তো যাই বলছিলাম, আজ আমার ছেলের জন্মদিন। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ থাকতে পারে, ভালো মানুষের মতো মানুষ হতে পারে, আর যেন একজন আদর্শ সন্তান হয়ে গড়ে উঠতে পারে। এটা সব বাবা মায়ের চাওয়া থাকে সন্তানের কাছ থেকে। তো এখানে আমি বানিয়ে নেব কিছু পেস্ট্রি। তো তার জন্য আমি রুটিটা আমি কিনে এনেছি। এটাকে আমি ফোকের সাহায্যে এটাকে আমি আটকিয়ে নিচ্ছি। তো এখানে আমি পুর হিসাবে ব্যবহার করেছি নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি। এটার সাথে আমি একটু চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে কিমাও দিতে পারেন, যে কোনো কিছু দিতে পারেন, ভালো লাগে। আমি যেহেতু একটু ডেজার্টের মতো রাখবো, কারণ মেন আইটেম অনেকটাই হয়ে গেছে, তার জন্য আমি চাইবো একটু ডেজার্ট আইটেম করতে। তার জন্য আমি একটু ছানার বরফি বানিয়েছি, একটু পেস্ট্রি বানিয়ে নিচ্ছি। তো এটাকে আমি একটু ডিম ব্রাশ করে প্রিহিটেড ওভেনে দিয়ে দিব 15 মিনিটসের জন্য। তারপরে গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে। ডিমটা অ্যাড করলে হবে উপরে একটা সুন্দর একটা কালার আসবে, আর একটু ক্রিসপি হবে, খেতে ভালো লাগে। তো মাঝে মাঝে মনে হয় আমার সন্তানটা বড় হয়ে যাচ্ছে, আর দেখতে দেখতে দিনগুলো চলে যাচ্ছে। কিভাবে মনে হলো সেই যেন কয়েকদিন আগে ওর আরেকটা বার্থডে পালন করেছিলাম। তো কিভাবে যে একটা বছর চলে গেছে জানি না। আসলে ব্যস্ততার মধ্যে জীবন কিভাবে চলে যায় আমরা কেউই এখন বলতে পারি না। তো মাঝে মাঝে ভাবলে খারাপ লাগে, আবার মনে হয় যে হ্যাঁ, খুব দ্রুত বড় হয়ে যাচ্ছে, ভালোই তো হচ্ছে। আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। আজকের দিনে আমি প্রথমবার মা হয়েছি। আমার সেই এক্সপিরিয়েন্স আমি কাউকে বলে বোঝাতে পারবো না।
আর সবসময় আমার সেই দিনটার কথা মনে পড়ে। আর আমি ভাবি যে এই তো বুঝি সেদিন। তো কিছু কিছু দিন আছে মানুষের সাথে শেয়ার করা যায় না, কিছু কিছু সময় আছে কাউকে বলে বোঝানো যায় না সেই সময়ের কথাগুলো। তো যখন আমি প্রথমবার মা হয়েছি, আমি আমার মাকে কাছে পাইনি। তো এটা আমার অনেক বড় দুঃখ যে আমি মা হয়েছি অথচ আমার মাকে আমি কাছে পাইনি। তো সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন, যাতে তারা ভালো থাকে, আমাদের দ্বারা তারা যেন কোনো কষ্ট না পায়। আসলে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। তো আমার পেস্ট্রিগুলো আমি ওভেনে দিয়ে দিব। তার জন্য আমি তো সব কাজকর্ম সেরে আমি চলে এসেছি ঘরে। এখন আমরা ডিনারটা করব, তারপরে আমরা কেটেছি আগেই। তো আমরা এখন ডিনারটা সেরে নিব। আপনারা সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য অবশ্যই আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা রইল। যদি আমার ব্লগটা ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আমার কোথাও ভুল হলে অবশ্যই আমাকে বলে দেওয়ার চেষ্টা করবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। এই তো আমার চলে এসেছে আমার ছোট্ট মামনি। আর এই তো আমার বাবা, ওরই আজ বার্থডে, ওর জন্য সবাই দোয়া করবেন। আর আজকে প্রথমবারের মতো আপনারা সবাই আমাদেরকে দেখতে পাচ্ছেন। আমাকে দেখতে পাবেন না, কারণ যেহেতু কেউ ভিডিও করার নেই। আমি থাকবো কিছু পিকের মাধ্যমে আপনাদের সামনে। চেষ্টা করব নেক্সট কোনো ব্লগে লাইভ হওয়ার জন্য। তো আমি টেবিলটাকে সাজিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সবাই বসে আছে আমার অপেক্ষাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।